নমস্কার বন্ধুরা, রেসিপি ইন ভিলেজ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এলাম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমরা এখানে নিয়েছি দুধ তোলা সর। এই সরটাকে 3 থেকে 4 লিটার দুধকে প্রত্যেক দিন মেরে তৈরি করেছি। এই সরটা দিয়েই আজকের এই রেসিপিটা বানানো হবে। খুব মজাদার একটা রেসিপি আজ আমরা বানাতে চলেছি। আজকের যে রেসিপিটা আমরা বানাবো সেই রেসিপিটা আমাদের মা দিদাদের আমলে যেভাবে বানানো হতো ঠিক সেভাবেই বানাবো। আপনারা দেখতে দেখুন কি বানাচ্ছি। ভীষণ সুন্দর খেতে হয় এটা। ঘুটনিটাকে তার নিজের জায়গায় খুব ভালোভাবে বেঁধে নিয়েছি। আর এখানে একটা নিয়ে নিয়েছি বালতি। আমার হাতে আছে সেই দুধ থেকে তোলা সর। দেখুন, দুধটাকে ফুটিয়ে অনেক দিন ধরে এই সরটাকে আমরা তুলে রেখেছি। আর সরটা কিন্তু সব সময় ফ্রিজে রাখবেন না, মাঝে মধ্যে বাইরে বের করেও রেখে দেবেন। সরটাকে আমি হাত দিয়ে একটু চটকে নেব। সরের মধ্যে যে শক্ত অংশগুলো আছে সেগুলো হাত দিয়ে এভাবে একদম ভেঙে দিতে হবে। অনেক পুরনো দিনে মা দিদারা এভাবে সর তুলে রাখতেন। দুধ থেকে সর থেকে মাখন বের করে ঘি তৈরি করতেন। তো আমরাও ফিরে এলাম সেই একই পদ্ধতিতে। আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব। সরটাকে খুব ভালো করে হাত দিয়ে দলে নিয়েছি। এবার এই সরটা আমি বালতির মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে দেব জল। যতটা পরিমাণ সর আমি নিয়েছিলাম তার থেকে একটু কম পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেব। এবার ঘুটনিটাকে আস্তে আস্তে বালতির মধ্যে দেব। ঠিক মধ্যেখানে, বালতি যাতে ঠিক মধ্যেখানে পড়ে ঘুটনিটা, সেদিকটা দেখে নেবেন। এবার টানাটাকে খুব ভালোভাবে ঘুটনির সাথে লাগিয়ে দেব। ঘুটনির টানাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন ঘুটনি দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘেটে নেব। ঘুটনিটাকে একটু ভাসিয়ে রাখতে হবে জলের উপর। দেখুন, একদম কিন্তু বালতির সাথে লাগিয়ে এটাকে টানলে হবে না। ঘুটনিটাকে এভাবে ভাসিয়ে রাখবেন, তাহলেই দেখবেন ঘুটনিটা খুব সুন্দরভাবে ঘোলের মধ্যে ঘুরবে। তা না হলে কিন্তু একদমই ঘুটনিটা ঘুরতে চাইবে না। সরটাকে ঘুটনি দিয়ে ভাজতে অনেকক্ষণ সময় লাগবে। বেশ অনেকক্ষণ সময় ধরে ফেটে নিলেই মাখন বেরোবে, তা না হলে কিন্তু মাখন একদমই বেরোবে না। আর আপনারা সরের পরিমাণ যত বেশি নেবেন ততই কিন্তু বেশি পরিমাণে মাখন উঠবে।
সরটাকে ঘুটনি দিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে ঘেটে নিয়েছি। এবার ঘুটনিটা তুলে নেব। যেহেতু সর খুব বেশি পরিমাণ ছিল না, তাই মাখন কিন্তু একদমই অল্প উঠেছে। আপনারা যদি বেশি পরিমাণ সর নেন তাহলে কিন্তু মাখন বেশ অনেক বেশি উঠবে। মাখন তুলে নেওয়ার পর বালতির মধ্যে যেটা রয়ে গেছে সেটা দিয়ে আমরা বানাবো আজকে ঘোলের শরবত। তো ঘোলের শরবত এখনও পুরোপুরি তৈরি হয়নি, এর মধ্যে আরও কিছু পরিমাণ জিনিস মিশিয়ে তারপর ঘোলের শরবতটা তৈরি করব। এখানে কি জিনিস আমরা মেশাচ্ছি সেটা আপনারা দেখে নিন, তাহলেই আপনারাও বাড়িতে এটা বানাতে পারবেন। প্রথমেই এর মধ্যে দিয়ে দেব টক দই। গুঁড়ো চিনি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তবে মিষ্টি ঘোলের শরবতে খুব বেশি দেবেন না। আমি এখানে মোট 4 চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন দেব বরফের টুকরো। এবার ঘুটনিটা দিয়ে খুব ভালোভাবে ঘেটে নেব। যেহেতু আমরা এই ঘোলটা একদম পুরনো পদ্ধতিতে বানাচ্ছি, তাই আমরা ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ডালকাঠি দিয়েও ঘেটে নিতে পারেন। ডালকাঠি দিয়ে ঘাটলেও কিন্তু ঘোল খুব ভালোভাবেই তৈরি হয়, কিন্তু ঘুটনি দিয়ে ঘাটার মতো অতটাও টেস্ট হয় না। আর মিক্সিতে কিন্তু একদমই করবেন না, মিক্সিতে কিন্তু একদমই ঘোলের সেই টেস্ট পাওয়া যায় না। দেখুন একদম ফেনা উঠে এসেছে। এইভাবে ডাল কাটা দিয়ে বা ঘুটনি দিয়ে ঘাটবেন খুব জোরে জোরে, তাহলেই দেখবেন এই ফেনাটা উঠে আসবে। দেখুন কতটা ফুলে উঠে এসেছে। ঘোলের শরবত তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা, আপনারা তো দেখলেন আজ আমরা বানালাম একদম ট্র্যাডিশনাল পদ্ধতিতে ঘোলের শরবত। তো অনেক আগেকার দিনে আমাদের মা ঠাকুমা দিদারা এভাবে বানাতেন। এই ঘোলের শরবতটাকে অনেক পুরনো পদ্ধতির মতোই বানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই ঘোলের শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা তো অতি অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখনকার দিনে ঘোলের শরবত বিভিন্নজন বিভিন্নভাবে তৈরি করেন। এই ঘুটনি দিয়ে হয়তো অনেকেই তৈরি করেন না, কিন্তু এভাবে ঘোলের শরবত তৈরি করলে এর টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়, আধুনিক যুগের থেকে একদম আলাদা হয়। তো ঘোলের শরবত কেমন হয়েছে সেটা এখন একটু টেস্ট করে নেব।
এই গরমে এটা আরও খুব ভালো লাগছে। এইভাবে বাড়িতে বানাবেন। ভীষণ সুন্দর লাগছে, মানে অন্যান্য যে শরবতগুলো খেয়েছি তাদের থেকে সব থেকে সুন্দর লাগছে এই ঘোলের শরবত। আর হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু মিষ্টিটা কম দেবেন, তাহলে আরও ভালো লাগবে। আর ঠান্ডা ঠান্ডা খাবেন। এটাকে আপনারা 5 থেকে 6 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখেও কিন্তু মাঝে মধ্যে খেতে পারেন। দারুণ লাগছে খেতে। আমাদের চ্যানেল রেসিপি ইন ভিলেজ স্টাইল সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ইউনিক রেসিপি জানতে আমরা একদম গ্রাম্য পদ্ধতিতে দেখাবো, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারেন। আর এত সুন্দর সুন্দর রেসিপি না দেখলে কিন্তু আপনারাই মিস করবেন। খুব সুন্দর লাগছে, সত্যি ভীষণ সুন্দর। সেই ছোটোবেলায় খেয়েছিলাম, আবার খাচ্ছি, সেই সময়ের কথা মনে পড়ে যাচ্ছে একদম। ঘোলের শরবত অনেক দিন পরে খাচ্ছি। সেই কলেজে পড়তে বর্ধমানে ঘোলের শরবত খেয়েছিলাম, ভীষণ সুন্দর খেতে। আর এই খাচ্ছি, অসাধারণ লাগছে।